কোথায় কোথায় আমার পদ্মা? পদ্মা তুমি কোথায়? পদ্মা, পদ্মা, কুমার তুমি আমাকে ছেড়ে কোথায় গেছো পদ্মা? আমি এ নিয়ে আসি কুমার। কুমার আমি যে তোমাকে, হ্যাঁ পদ্মা এই তো তুমি এখানে। আরে আমি আমি যে কতখানি তোমাকে খুঁজলাম। কুমার পদ্মা, পদ্মা, কুমার পদ্মা, আমি যে বড় ক্লান্ত। কুমার আমার বড্ড ক্ষুধা পেয়েছে। আমাকে কিছু খাবার জোগাড় করে দাও। কুমার কুমার তুমি এখানে বসো। ঠিক আছে। হয়তো সামনে একটি বাজার দেখা যাচ্ছে। আচ্ছা। আমি সেখান থেকেই তোমার জন্য কিছু বিক্রি করে আমি তোমাকে ফল এনে দেব। আচ্ছা ঠিক আছে পদ্মা। হাই গো ভিক্ষা দাও গো না বাসি বাসি ভিক্ষা দাও আমারে হাই গো ভিক্ষা দাও গো না গো বাসি বাসি ভিক্ষা দাও আমারে হাই গো অন্ধ তোমার সঙ্গে না গো লইয়া হাই গো এখন ভিক্ষা করি হাই গো অন্ধ তোমার লয়া না গো হাই গো এখন ভিক্ষা করি গো হাই গো বহুদিনে আনা গো হাই গো ভিক্ষা দাও আমারে গো
না ভাইও ভাইও না আমারে হাই গো কোথায় আছে তোর দিনা ভাইও ভাইও বিকারে না মারে গো হাই গো বিকা দাও গো না গো না গো বাসি বাসি বিকা দেখো কুমার আমরা কতগুলো টাকা পেয়েছি টাকা এই দিয়েছি? টাকা দিয়া আমি তোমার জন্য ফল আনবো আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে পদ্মা তুমি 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 আমার জন্য আর কত কষ্ট করবে তুমি তুমি না হয় তোমার সর্দারের কাছে চলে যাও না কুমার আমি তোমারে রাইখা আমি আমার সর্দারের কাছে যাবো না মরতে যদি হয় আমি তোমারে নিয়ে মরমু তবে সুখের আশায় আমি তোমারে রাইখা কোথাও যাবো না কি বলছো পদ্মা তুমি কি বলছো পদ্মা আমি যে অন্ধ আমি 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 চোখে দেখতে পাইনি আমাকে নিয়ে তুমি কেমন করে সারা জীবন কাটিয়ে দেবে পদ্মা আমার জন্যই তো তোমার এমন নির্মম শাস্তি কুমার না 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 একথা বলো না একথা বলো না পদ্মা তুমি একথা বলো না। জানো পদ্মা বলো আমি আমি যখন ভাবি কুমার আমি যখন ভাবি আমার চোখ কোনোদিন ভালো হবো না কুমার আমি কি তোমাকে কোনোদিন আমার চোখ মেলে দেখতে পাবো না তখন আমার বুক ফেটে কান্না আসে ইচ্ছে হয় আমি আত্মহত্যা করি কুমার কুমার তুমি এমন করো না কুমার আমার মন হইতাছে একদিন তুমি সব দেখতে পারবা আমার সাধনা ভগবান নিষ্ফলে দিব না তুমি একদিন না একদিন তুমি চোখে দেখবার পাবাই বেহুলার সাধনা যখন সফল হয়েছে তখন আমার সাধনাও সফল হইব কুমার কুমার চলো কুমার আমি তাই যেন সত্য হয় পদ্মা চলো ভগবান যেন আমাকে তোমাকে দেখার মতো শক্তি কুমার কুমার এখন চলো তোমার আমি খাবার আইনা দিব চলো তাই চলো পদ্মা চলো তুমি তাই চলো তুমি তাই
সম্মানিত সুধী, এই সুলতান মামা সম্মানিত সুধী, উজিরের সেনাপতি এই সুলতান মামার অভিনয় অঙ্গভঙ্গিতে সন্তুষ্ট হয়ে সুলতান মামার ভাতিজা সুমন মিয়া তাকে 100 টাকা চিরতরে পুরস্কৃত করেছেন। সুলতান মামার পুরস্কার আছে, মঞ্চ থেকে পুরস্কার নিয়ে যান। তুই কোথায় বাবা? হ্যাঁ, একবার এসে তুই দেখে যা বাবা। তোর গর্ভধারিণী মা শয়তানের হাতে বন্দী। শুধু দর্শক মন্ডলী, আজকের এই বেদির প্রেমের যাত্রায় অভিনয়, এই সেনাপতি সুলতান ভাইয়ের অভিনয় বাবু মিয়া তাকে 100 টাকা পুরস্কৃত করছে। এর চাচা ফরজ আলী দোকানদার তাকে 50 টাকা পুরস্কৃত করছে। ধন্যবাদ। বাবা চন্দন, তুই কোথায় আছিস বাবা? তুই একবার এসে দেখে যা, তোর গর্ভধারিণী মা আজ শয়তানের হাতে বন্দী বাবা। শয়তান মন্ত্রী আর সেনাপতি মিলে আমাকে কারারুদ্ধ করেছে। আজ আমি ভাগ্যের পাশে গেলাম, আজ আমি হেরে গেছি বাবা। তাই তো আমার বেতনভোগী কর্মচারী আজ হলো রাজা, আর আমি হলাম বন্দী। আজ 3 দিন হলো আমার পেটে কোনো আহার নেই। আজ আমি 1 ফোঁটা জল পর্যন্ত খেতে পাচ্ছি না। খোদায় তৃষ্ণায় আমার নারী বুড়ি চলে যাচ্ছে। আমি পাচ্ছি না খোদার জ্বালা সইতে। ওরে পাপের দল, তোরা মানুষ না জানোয়ার। একজন মানুষ বাড়ির পাশে তৃষ্ণায় আর্তনাদ করছে, তবু তোদের প্রাণে এতটুকু দয়া মায়া হচ্ছে না। ওগো ঠাকুর, আমাকে 1 ফোঁটা জল দাও ঠাকুর। আমি যে সইতে পারছি না, সইতে পারছি না। এনেছো আমার জন্য জল এনেছো? ওই দাও, আমি জল খাবো।
খাবো, আমার যে বড্ড তৃষ্ণা পেয়েছে ঠাকুর। আর জল আপনি খাবেন না মহারানী? কেন কেন জল খাবো না কেন? আমার যে তৃষ্ণা পেয়েছে। জলেতে আর বিষ আছে মহারানী, বিষ আছে। বিষ আছে? হ্যাঁ মহারানী। না না, তুমি মিথ্যে বলছো, এই জলে বিষ নেই। আমি কোথায় তৃষ্ণায় আমার বুকটা চলে যাচ্ছে। মহারানী, এই জল আপনি খেতে পারেন না মহারানী, খেতে পারেন না। এত তৃষ্ণার পর এক ফোঁটা জল খেতে চেয়েছি, তাও তুমি খেতে দিলে না। তুমি মানুষ নয়, তুমি মানুষ নয় মহারানী। হ্যাঁ, আপনি নিষ্ঠুর। তাই আজ আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। না মহারানী, আপনি অভিশাপ করবেন না মহারানী। আপনি যা প্রাণ করতে চেয়েছিলেন এত এত জল নাই মহারানী, এতে আছে শুধু এক ফোঁটা বিষ ছিল মহারানী, বিষ ছিল। বিপ্লব, মহারানী, আপনাকে হত্যা করার জন্য আমার পিতা ওই জলের সাথে বিষ মিশিয়ে আপনাকে পান করতে দিয়েছিল মহারানী। তুমি জানলে কি করে বিপ্লব? আমি জানতে পেরেই আপনি আপনার পিছে পিছে আমি আর ছুটে এসেছি মহারানী। বিপ্লব, সত্যি বিপ্লব, বেঈমানের ঘরে যে তোমার মতো সন্তান জন্ম নিয়েছে আমি জানতেও পারিনি বিপ্লব, আমি জানতেও পারিনি। আজ তুমি আমার জীবন বাঁচালে, বিনিময়ে আমি তোমাকে কি দেব? বিনিময়ে আমি কিছুই চাই না মহারানী। আর ওই শত্রুর হাত থেকে আপনাকে রক্ষা করতে পেরেছি, এই আমার বড় আনন্দ। আর চলুন মহারানী। কোথায় যাব বিপ্লব? আপনাকে আমি ওই প্রাসাদের বাইরে দিয়ে আসবো, তারপরে ওই শয়তানকে হাত থেকে আপনাকে বাঁচাতে পারবো না মহারানী, আমি বাঁচাতে পারবো না। চলুন মহারানী, আপনাকে ওই রাজপ্রাসাদের বাইরে দিয়ে আসছি মহারানী। তোমার পিতা তোমাকে যদি শাস্তি দেয়, আর সেবা আমি কখনো করি না মহারানী। আর আমার ওই পিতার প্রতি আমার অনেক সংগ্রাম। তুমি সন্তান হয়ে পিতার বিরুদ্ধে অস্ত্র ধরবে? মহারানী, আমি তাই ধরবো। আপনাকে আমি সিংহাসনে প্রতিষ্ঠিত করতে প্রয়োজনে আমার পিতাকে আমি করব নির্মম ভাবে হত্যা। বিপ্লব, তুমি যে এত মহৎ, কত উদার তোমার প্রাণ, যার পেছনে সত্যবাদী বীর, তার তো জয় হবে। শোনেন মহারানী, আর ওই শত্রু যদি এসে পড়ে আপনাকে রক্ষা করা কোনো পক্ষেই সম্ভব হবে না মহারানী। বিপ্লব, দাঁড়া বিপ্লব, কোথায় নিয়ে যাচ্ছিস মহারানীকে?
ওই প্রাসাদের বাইরে নিয়ে যেতে এসেছি। কেন? আর শত্রুর মুখ থেকে রক্ষা করতে। না, মহারানী মুক্তি পাবে না। আপনার মাথা আমি বানবো না, আমি মহারানীকে নিয়েই যাব। আমি তোর পিতা, আর তুমি আমার এই শত্রু। আমি প্রয়োজন হলে পুত্রের সাথে যুদ্ধ করব। যুদ্ধ করার স্বাদ মিটিয়ে দেব। এবার বল শয়তান কোথায় যাবে? চলে আসুন রানীমা। চলো বিপ্লব। হ্যাঁ, তাই চলুন।
ডাব মাস্টার তুমি কোনায়?
আজ কতদিন হলো আমি শয়তানের হাতে বন্দি, কিন্তু কেউ তো আসছে না আমাকে নিয়ে যেতে। একটু পরই হয়তো এই শয়তানটা আসবে, আমার পবিত্র দেহে কলঙ্কের কালি এঁকে দেবে। আমি এখন কি করব ঠাকুর? দয়া করে ওই শয়তানের হাত থেকে তুমি আমাকে মুক্তি দাও। হ্যালো হ্যালো হ্যালো, আমি পাইলাম না এ সংসারে কারো ভালো বাসা, বেতার স্রোতে ভেসে গেল আমার সকল আশা, বেতার স্রোতে ভেসে গেল আমার সকল আশা। পাইলাম না এ সংসারে, পাইলাম না এ সংসারে কারো ভালোবাসা, বেতার স্রোতে ভেসে গেল আমার সকল আশা, বেতার স্রোতে ভেসে গেল আমার সকল আশা। পাইলাম না আমি কারো মায়া মমতা, না পাওয়ারি ব্যথায় আমার অন্তরে গাথা। পাইলাম না আমি কারো মায়া মমতা, না পাওয়ারি ব্যথায় আমার অন্তরে গাথা। তার কাছে কই মনের ব্যথা বোঝাইবার নাই ভাষা, তার কাছে কই মনের ব্যথা বোঝাইবার নাই ভাষা, বেতার স্রোতে ভেসে গেল আমার সকল আশা, বেতার স্রোতে ভেসে গেল আমার সকল আশা।
ভেসে গেল আমার সকল আশা বেতার স্রোতে ভেসে গেল আমার সকল আশা আপন তো করলো না কেউ আদারে ঘেরা জীবনে পাইলাম না আলোর দিশা আদারে ঘেরা জীবনে পাইলাম না আলোর দিশা বেতার স্রোতে ভেসে গেল